কবিতার নাম জীবনের দৌরত্ব, লিখেছেন নূর এমডি চৌধুরী। সীমাহীন আকাশ, অনন্ত যৌবনা, তার মাঝে চিরকাল বেঁচে থাকা নিষ্ফল আবেদন। সময় চলে যাচ্ছে ঘড়ির কাটারে তালে তালে, যৌবন নির্লিপ্ত হচ্ছে পৌড়ের বন্ধনে। এক একটা দিন হয়ে যাচ্ছে এক একটা অতীত ব্যবধান। আমি সময়ের স্রোত থেকে জীবনের জন্য কি নিলাম, কি করলাম উপভোগ্য, আর কি রেখে গেলাম আরেক জীবন খাতায়। আমার হিসেব আমি নিজেই, আমার পাপ আমি, আমার পুণ্য যে আমি। সাগরের জল কখনো ঝলমল, কখনো টলমলে, কখনো উত্তাল সমীরণ। জীবনের হিসাব নিকাশ প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টার। আমরা ভুল করে ভুলে যাই পরজীবনের খাতায় এক একটা লাল দাগ টানি। বিন্দু বিন্দু লাল দাগের সমন্বয়ে গড়ে ওঠে সিন্দুর। ভাবনার আকাশটা একদিন থমকে দাঁড়ায়। যুদ্ধ চলে বিবেক আর মনে রাজ্যে, কামড়াতে থাকে দেহকোষকে। জ্ঞানীরা পথ খোঁজে নির্বোধ, খুব সহজেই হাঁটে উল্টো পথে। যার নাম পাপ, প্রতিদান জাহান্নাম, অথচ আমি সীমাহীন সময় কাটিয়েছি অবহেলায়, অবজ্ঞায়, কিছুই পাইনি জীবনে। জীবনের দৌরাত্ম কি ভাবিনি, ভেবে দেখিও নেই কখনো।